মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার সকাল 8টা। বন্ধুরা পিছনের বাথরুমটাকে ইগনোর করবে, আমি সিঁড়ির তলাতে বসে আছি। তোমরা জানো তো, সকলেই জানো যারা আমার ভিডিও দেখো, যে আমি ভাড়া বাড়িতে আছি। সব অড জায়গায় করা রয়েছে বাথরুম, যেমন সিঁড়ির তলাতে রান্না করতে হয়, যেটা আমার একেবারেই অসহ্য লাগে, কিন্তু কিছু করার নেই। আমি টাকার জন্য আটকে রয়েছি, তোমরা জানো। আমি টাকাগুলো পেলে টিউশনটা শুরু হলেই আমি এখান থেকে পালাবো। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা মোটামুটি জানো। তো এই বাজে ব্যাপারগুলোকে একটুখানি ইগনোর করো, আমার তো কিছু করার নেই না, আমিও একেবারে হেল্পলেস। তোমরা কিছু মনে করো না, আমি পরে আসছি, পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা দেখো, আমি রেডি হয়েছি, একটুখানি বেরোচ্ছি, বাজারের দিকে যাচ্ছি। কারণ শুক্রবার শনিবার হয়তো বেরোতে পারবো না, কারণ রোদ। তো সেই কারণের জন্য টুকিটাকি যেগুলো লাগে সেগুলো এনে নিয়ে আসি। আলুও হয়তো অল্প আছে, ওটা একটু নিয়ে আসি। একটু চালও কম আছে, এনে রেখে দিই। আর পাউরুটি, যেটা আমার রেগুলার ব্রেকফাস্টে লাগে, আমি তো রোজ দিন রুটি বানাই না। তো পাউরুটি, এগুলো টুকিটাকি যেগুলো প্রয়োজন তো এনে রেখে দিই। আমি একদিন মর্নিং ওয়াকও বেরোতে হয়তো পারবো না, তো সেই কারণের জন্য এখন যাচ্ছি। টুকিটাকি ভাজা করে নিয়ে আসি, ঠাকুরের ফুল নেবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, আসছি। কত করে গেল? ওগুলো 24 মানে দুটো নাকি না, কালকা কোনো চিন্তা নেই। সোমবার থেকে রুটির দাম আবার 28 টাকা। বন্ধুরা দেখো, আমি বাজার থেকে চলে এসেছি, ব্রেকফাস্ট নিয়ে বসেছি। ব্রেকফাস্টে কি আছে দেখো, ব্রেড নিয়েছি, আর ডিম সেদ্ধ নিয়েছি, রসগোল্লা নিয়েছি। এখানে রস আছে, কাট করে দেখাতে পারছি না, পড়ে যাবে। অনেক কষ্ট করে ফোনটাকে সেট করেছি, রুটি সেকেছি। ফোনে চার্জ নেই, এক্ষুনি ফোনটা বন্ধ হয়ে যাবে, চার্জ নেই। রুটিটা পাঁপড় হয়ে গেছে, ফোনটা সেট করতে করতে রুটিটা পাঁপড় হয়ে গেছে। চলো খেয়ে নিই। আমি ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমার ফোনে চার্জ নেই, আর কিছু এখন আমি দেখাতে পারবো না। আজকের বাকি ভিডিওটা হয়তো কালকে তোমরা দেখতে পারবে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ফোনে একদম চার্জ নেই। শক্ত হয়ে গেছে, ফ্যান চলছে না, সেকে রেখেছি, টিফিনটা গুছিয়েছি, ফোনটা সেট করতে করতে রুটি শক্ত, কত সুন্দর নরম ছিল। রসগোল্লার রসে চুবিয়ে খাচ্ছি। ডিম সেদ্ধ বলেছি কি কি আছে, রুটি, রসগোল্লা, ডিম সেদ্ধ। এটা খেয়ে এরপর ওষুধ খাবো, অনেকটা লেট হয়ে গেছে।
বন্ধুরা আমি খেয়ে নিই, কারণ আমার পরে ওষুধটা আছে, তাড়াতাড়ি খাবারটা খেতে হবে। তোমাদের সামনে আমি এত তাড়াতাড়ি খেতে পারবো না, তাড়াতাড়ি এটা কমপ্লিট করে আমাকে মেডিসিনটা নিতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। কালকে মেডিসিনটা স্কিপ করেছিলাম, আজকে স্কিপ করা যাবে না। তো আমি আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, লাভ ইউ, আসি।